আমারই রচিত যে কবিতাখানি নিয়ে এসেছি তার নাম ধূলিকণা, যার নাকি কোনো অনুমতির প্রয়োজন হয় না কোথাও যেতে বা কোনো কিছু করতে, এমনকি আমাদের হৃদয়ে তার তার প্রবেশ অবাধ। এবার আমি কবিতাটি পড়ে শোনাচ্ছি। ধূলিকণা। কেন জন্ম নিলাম মানুষের রূপে এই সংঘাতময় পৃথিবীতে? এর চেয়ে হতো ভালো যদি ধূলিকণা হয়ে ঘুরে বেড়াতাম আকাশে বাতাসে মেঘেদের দেশে। ধরণীর কোলে মাতৃবক্ষে চাপি তৃণ অঙ্কুরমূলে বিটপীর শিখরে যততীর শিরায় শিরায় নীরবে যোগাতে তাদের দৃঢ় ভিক্ষানি মৃত্তিকায়। প্রতি গৃহ মাঝে প্রতি ইমারতে বাতাসে উড়ায়ে আপন কায়া শুষ্ক রুক্ষ শ্রীহীন সদা চঞ্চল তনু। কোন শাসন কোন শোষণ নিপীড়নে কখনো কারুর কাছে কোনো দিন হতাম না নত জানু। কোন অপরাধে ঝরে পড়িতাম সকল মস্তক পরে। আমি মৃত্যুঞ্জয়, আমি জন্মবিহীন আধারে আলোতে পড়ে থাকা ধূলিকণা। আমি আঘাতে আঘাতে চূর্ণ বিচূর্ণ ক্ষুদ্র হতে অতি ক্ষুদ্রাতিতম। আমি ঠিকানাবিহীন পৃথিবীর মাঝে সদাশানী স্বার্থে বিরাজমান। আমি সৃষ্টির আদি হতে শেষ, আমি সার্থ যুগে আঘাতে রচিত গান। আমি সার্থ যুগে আমাতে রচিত গান। আমার অধরে সাগরের তল এখনো বপুতে আমার ঘিরে হিমালয়। আমি বিনা গতি নাই পৃথিবীর সীমানায়, দেশে দেশে নাই কিছু বিহনে আমার। জগতের শেষ আমি, তারপর সৃষ্টিতে এ বিশ্ব ছড়ায়ে গ্রহতে গ্রহান্তরে ব্রহ্মাণ্ডের শূন্যতায় এখনো আমি চলে যাই ঘুরে যাই রেখে যাই মোর সৃজনের পরশখানি সীমাহীন। কোনো আবিষ্কারের ভবিষ্যতে আমি নিদ্রাবিহীন শান্তিবিহীন, আমি অধরা জানি না হিসেব যুগে যুগান্তরে। এমনি করেই চলে যাব আমি, বয়ে যাব আমি তোমাদের ভালোবাসা। আমি ধূলিকণা সকলের সাথী সাথে রই। আমি সৃষ্টির শুরু আর শেষ জীবনবিহীন।